আসসালামু আলাইকুম। মনির ইলেকট্রিক স্যানিটারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আজকে আরও একটি ছাদে চলে আসলাম ইলেকট্রিক পাইপের কাজ করার জন্য। তো দেখতেই পারছেন আমাদের ইলেকট্রিক মালামাল। আমরা এই ছাদে আমরা ইলেকট্রিক পাইপের কাজ করব। তা মূলত আমরা এখানে ড্রয়িং অনুযায়ী কাজ করে থাকি। তো দেখতেই পারছেন আমাদের ইলেকট্রিক কাজের ড্রয়িং। তো আমরা মূলত ইলেকট্রিক কাজের ড্রয়িং অনুযায়ী কাজ করে থাকি। তা আমাদের এই প্রজেক্টের যেই কাজটি এটা কীরকমের হয়েছে অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব কিভাবে পাইপ স্থাপন করেছি। ধন্যবাদ সকলকেই।